হলো গো ঠাকুর, তোমার ভাষা নিয়ে লোকে লতুন লতুন সুরে গান বাজছে, তোমার কবিতা নিয়ে লাজ গান হচ্ছে, ঢাক ঢোল কারা নাকারা গিটার বিটার বাজছে দমাদম দমাদম, এটুক নাকি মডার্ন রবীন্দ্রসঙ্গীত, আর ওটুক কিনা পঁচিশে বৈশাখ। সেদিন দীনু ভরচাঁদকে বলছিলাম, হে তোমরা তো গান টান গাও, তো এটুক হয়েছে কি? ও বলেছিল এখন কপিরাইট উঠে গেছে, এখন আর ওই প্যান প্যানা সুরে গান না গাইলেও চলবে। আমি বলেছিলাম রবি ঠাকুর তো সুর বাঁধিয়ে দিচ্ছে। ও বললে সে বাঁধন এখন ঢিলা হয়ে গেছে, আর ওটাই কপিরাইট ওঠা, বুঝলি হাদু? কথাগুলো বলে পলায়ন গেছিল দীনু। হে ঠাকুর, তোমার অত সুন্দর কথায় কাওয়ালি মুজরা হচ্ছে, কীর্তন হয়েছে, তুমি কিছু বলবে একলাই নাকি? সকলে চিচায় মরছে, চলবে ক্লাই চলবে ক্লাই চলবে ক্লাই, আর তুমি মুখে কুলু পাটি রয়ে যাবে। ছোটবেলায় পঁচিশে বৈশাখের দিন তোমার গান বলেছি, পদ্য বলেছি, আর এখন তাণ্ডব লিপ্ত হয়েছে, ব্যবসা হয়েছে তোমাকে নিয়ে, কেউ বুঝছেই না তোমাকে, নাহলে তোমার মেডেল প্যারাই ছবি মবি সব চোরে নিয়ে চলে যায়, যেমন পাহারার ছিঁড়ি তেমন চোর ধরা। আজকাল নিজের বাপি বাতিল হয়েছে তো কোন রবি ঠাকুর। গুরুদেব গো, কি বলবো তোমাকে, লাজ লাগছে আমাকে। তোমার গান লোকে ভুলতে পারে, তোমার প্যারাই চোরে নিতে পারে, কিন্তু আমার বুকের ভিতরে যে সিন্দুকটায় তোমাকে রাখিছি, সেখান থেকে চুরি করার সাধ্য চোরের বাপেরও লাই, চোরের বাপেরও লাই, চোরের বাপেরও লাই।